জোহান, টুনটুনি ও বিড়ালের গল্প। জোহান এসেছে ওর নানা বাড়িতে বেড়াতে। ওর নানার আদরের পোষা বিড়াল ক্যাসপারের সাথে জোহানের সেই ছোটবেলার বন্ধুত্ব। ও এ বাড়িতে এলেই ক্যাসপার সব সময় ওর সাথে থাকে, খেলে, দৌড়ায়, আবার কোলেও চড়ে বসে থাকে। আর টুনটুনিও তো জোহানের ভালো বন্ধু, সেই অনেক দিন আগে থেকেই। এবার টুনটুনি ওরই নানা বাড়ির বেগুন গাছের পাতায় সুন্দর করে নিজের বাসা বানিয়ে সেখানে ৩টি ছানা ফুটিয়েছে। কিন্তু বিপদ হয়েছে দুষ্টু বিড়াল ভুলুকে নিয়ে। কোথা থেকে যেন আসে এই ভুলু। সে খুব চালাক। এ বাড়ি ও বাড়ি ঘুরে সুযোগ পেলেই মুরগির বাচ্চা, মাছের টুকরো কিংবা ছোট পাখির ছানা চুরি করে খেয়ে ফেলে। এবার তার নজর পড়েছে টুনটুনির ছোট ছোট ছানাগুলোর দিকে। সে শুধু ভাবে, টুনটুনির ছানা খাবো। তাই সে বেগুন গাছের তলায় গিয়ে বলল, কি করছিস গো টুনটুনি? টুনটুনি ভুলুর দুষ্টু চিন্তা বুঝতে পেরে তাকে পটিয়ে বিদায় করার জন্য তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বলল, আপনার কথাই ভাবছি মহারানী। আপনি দেখতে কি যে সুন্দর, আমি তো সবাইকে আপনার কথা বলি। ভুলু নিজেকে মহারানী ডাকতে শুনে আর নিজের রূপের প্রশংসা শুনে ভীষণ খুশি হয়ে সেদিনের মতো চলে গেল। কিন্তু টুনটুনি তো মহা চিন্তায় পড়ে গেল। এভাবে কি আর রোজ রোজ ভুলুকে ভোলাতে পারবে? কি করবে, কি করবে? ভাবতে ভাবতে সে ছুটল তার বন্ধু জোহানের কাছে। জোহান, জোহান, বড় বিপদ। ভুলু আমার ছানাদের খেয়ে ফেলতে চায়, আমাকে সাহায্য করো। জোহান মাথা চুলকে বলল, বিড়াল নিয়ে সমস্যা, তাহলে ক্যাসপারকে জিজ্ঞেস করা যাক। তারা দুজন ক্যাসপারের কাছে গেল। ক্যাসপার তখন রোদ পোহাচ্ছিল। কথা শুনে সে হাই তুলল, তারপর বলল, ম্যাও, আমার খুব খিদে পেয়েছে, এখন মাথায় কিছু ঢুকছে না, তোমরা থাকো, আমি একটু আসছি। এই বলে সে দৌড়ে গেল জোহানের নানার কাছে, গিয়ে বলে, ম্যাও ম্যাও, ক্যাটফুড দাও, দাও। নানা তাকে আদর করে এক বাটি ভর্তি খাবার দিলেন। পেট ভরে খাওয়ার পর ক্যাসপার আয়েশ করে জিহ্বা চাটতে চাটতে জোহান আর টুনটুনির কাছে ফিরে এসে বলল, এবার বলো, কি করতে হবে? তোমরা বললে আমি ভুলুকে কামড়ে দিতেও পারি। জোহান বলল, আরে না না, আমরা তো মারামারি চাই না, ওসব দুষ্টুদের কাজ। আমরা চাই এমন কিছু করতে যেন ভুলু আর টুনির ছানাদের খেতে না চায়। তুমি কি ভুলুর বাসা খুঁজে বের করতে পারবে? ওর বাসায় কে কে আছে জেনে আসতে পারবে? ক্যাসপার বলল, পেট ভরা থাকলে আমি সব পারি। আমি এখনই খবর সংগ্রহে লেগে পড়ছি, বিকেলেই তোমাদের জানাবো। বিকেলে ক্যাসপার ফিরে এসে বেশ সফল গোয়েন্দার মতো ভাব নিয়ে বলল, ম্যাও, জেনে এসেছি ভুলুর সব খবর। ওর বাসা ওই বড় আম গাছের নিচে, আর সেখানে আছে 3টা ছোট ছানা, খুব ছোট, এখনও একা চলতে পারে না। জোহান খুশি হয়ে বলল, দারুণ, এটাকে কাজে লাগাতে হবে। কিন্তু আমরা ভুলুকে কোনো কষ্ট দিতে চাই না, ওর ছানাদেরকেও কষ্ট দিতে চাই না। আমরা শুধু তাকে বোঝাতে চাই যে অন্যের ছানা খেয়ে ফেলা ভুল। আমাদের এখন 2টা কাজ করতে হবে। 1, ভুলুকে ধরতে এটা একটা ফাঁদ বানাতে হবে, আর 2, ওর ছানাদের এখানে নিয়ে আসতে হবে। ক্যাসপার, তুমি ভুলুর ছানাদের সাবধানে নিয়ে আসবে, যেন ওদের কষ্ট না হয়। আমি আর টুনি একটা ফাঁদ বানাবো। জোহান আর টুনটুনি মিলে একটা মজার ফাঁদ বানিয়ে ফেলল। তারা এক ধরনের স্বচ্ছ নাইলনের জাল নিয়ে সেটাকে পাতার মতো রং করে ফেলল, যেন দূর থেকে বোঝানো যায়। সেই জালকে তারা বেগুন গাছের নিচে পাতল। জোহান ওর নানুর কাছ থেকে একটা মাছের টুকরা চেয়ে নিয়ে এসে জালের ঠিক মাঝখানে রেখে দিল, যাতে ভুলু মাছের লোভে সেখানে ঢুকে পড়ে। অন্যদিকে ক্যাসপার তার বন্ধুদের সহায়তায় খুব সাবধানে ভুলুর 3টি ছোট ছানাকে মুখে করে তুলে এনে জোহানের কাছে দিল। ঠিক সন্ধ্যায় ভুলু যথারীতি টুনটুনির ছানাদের ধরতে এলো। তখনই মাছের গন্ধ পেয়ে গাছের দিকে এগুতেই ধপাস, সে আটকে গেল জালে। ও মা, এটা কি? আমাকে ছাড়ো! ভুলু ছটফট করতে লাগল। তখন ক্যাসপার ভুলুর ছানাদের নিয়ে সামনে এগিয়ে এসে বলল, ম্যাও, এখন যদি কেউ তোমার এই ছানাগুলো খেয়ে ফেলে তাহলে কেমন হবে? ভুলু বলল, ওদের ছেড়ে দাও, আমি আর টুনটুনির ছানা খাওয়ার লোভ করব না। জোহান জালের ফাঁদ থেকে ভুলুকে ছাড়িয়ে দিল। ভুলু ছুটে ওর ছানাদের কাছে গেল। তার সামনে তার 3টি ছোট ছানা, সে তাদের আদর করতে লাগল।
তারপর করুণ গলায় সবাইকে উদ্দেশ্য করে বলল, ওগো, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আমি কখনো আর কারো ছানাদের খাব না। আমার খুব শিক্ষা হয়েছে, যদি আমার ছানাদের কেউ নিয়ে যেতে, দয়া করে আমাদের ছেড়ে দাও। জোহান বলল, ঠিক আছে, তোমাদের ছেড়ে দেব, কিন্তু প্রতিজ্ঞা করতে হবে যে তুমি আর কখনো চুরি করবে না বা কারো ক্ষতি করবে না। ভুলু বলল, প্রতিজ্ঞা করলাম। জোহান তখন ভুলুকে ছেড়ে দিল। ভুলু এবার সত্যি বদলে গেল। সে টুনটুনি, ক্যাসপার আর জোহানের বন্ধু হয়ে গেল। এখন সে অন্যদের ক্ষতি করার বদলে সবাইকে রক্ষা করে। টুনটুনি, জোহান আর ক্যাসপার একসাথে খুশি হয়ে বলল, দুষ্টু ভুলু বদলে হলো আমাদের ভালো বন্ধু ভুলু।